আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 13 আগস্ট 2024। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। সাথে আছি আমি আফরোজা আদিবা। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে 8 মাসে 12,000 প্রবাসী গ্রেপ্তার, অভিযান নিয়ে বাড়ছে শঙ্কা। সরকার পতনের স্বস্তিতে প্রবাসীরা, রেমিটেন্স বাড়ল কয়েক গুণ। ভিসা পরিবর্তন করছেন কুয়েত প্রবাসীরা, সুযোগ শেষ হচ্ছে 12 সেপ্টেম্বর। মালয়েশিয়া বন্যা, টিনের চালে আটকে পড়া 2 বাংলাদেশি উদ্ধার। ঢাকায় প্রবাসীদের মানববন্ধন, বিমানবন্দরে বিশেষ মর্যাদা দেওয়ার দাবি। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ। ওমানে বিদেশি জনশক্তির উপর নির্ভরতা কমাতে নানামুখী পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এছাড়া অবৈধ প্রবাসীরা যেন কোনোভাবেই দেশটিতে অবস্থান করতে না পারেন সে লক্ষ্যে অভিযানও জোরদার করা হয়েছে। তথ্য বলছে, গত 8 মাসে ওমানে বাংলাদেশি সহ 12,000 অবৈধ প্রবাসী গ্রেপ্তার হয়েছেন। তাদের মধ্যে 9,700 জনকে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। বর্তমানে ওমানের অবৈধ প্রবাসীদের কাছে আতঙ্কের নাম সিকিউরিটি অ্যান্ড সেফটি বিভাগ। প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সাইদ বিন সোলাইমান বলেন, বিগত দিনের মতো সামনেও এই অভিযান অব্যাহত থাকবে। ওমান যে প্রবাসী কর্মীদের উপর নির্ভরতা কমাতে চায় তা স্পষ্ট করে তিনি জানান, তার প্রতিষ্ঠানের অন্যতম লক্ষ্য হল ওমানাইজেশন পলিসি বাস্তবায়ন করা এবং নির্দিষ্ট কিছু পেশা থেকে প্রবাসীদের ছাঁটাই করা। কারো কাছে স্বপ্ন পূরণ, কারো আনন্দের উপলক্ষ, আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত, কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা, কারো আবেগের শেষ মুহূর্ত, আপনজনের শেষ বিদায়ে শামিল হওয়া। এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার। আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে। হাসিনা সরকারের পতনের পর দেশে প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের প্রবাহ বাড়ছে। দেশে টাকা পাঠাতে ওমানের গালফ এক্সচেঞ্জ সহ বিভিন্ন দেশের এক্সচেঞ্জ হাউসগুলোতে বেড়েছে প্রবাসীদের ভিড়। সোমবার গালফ এক্সচেঞ্জের একাধিক ব্রাঞ্চ ঘুরে দেখা গেছে প্রবাসীরা দ্বিগুণ উদ্দীপনা নিয়ে দেশে তাদের আয় পাঠাচ্ছেন। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন সূত্রে জানা গেছে, চলতি আগস্টের প্রথম 10 দিনে দেশের রেমিটেন্স এসেছে $482.77 মিলিয়ন। এর মধ্যে 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের আগে ও একদিন পর পর্যন্ত দেশের রেমিটেন্স এসেছিল মাত্র $95.65 মিলিয়ন। আর পতনের পর 7 থেকে 10 আগস্ট রেমিটেন্স এসেছে $387.12 মিলিয়ন। এর মধ্যে আবার 2 দিন ছিল সাপ্তাহিক ছুটি। খাত সংশ্লিষ্টরা জানান, গত মাসে কোটা সংস্কার আন্দোলন, ইন্টারনেট ও সংঘাতের কারণে প্রবাসীরা রেমিটেন্স শাটডাউন ঘোষণা দেন। এর প্রভাবে ওই মাসে রেমিটেন্স প্রবাহ কমে, যার ধারাবাহিকতা ছিল চলতি মাসের প্রথম সপ্তাহেও। তবে সরকার পতনের পর রেমিটেন্স প্রবাহ বেড়েছে। এর আগে গত জুলাই মাসে শিক্ষার্থীদের আন্দোলন ও কোরবানি পরবর্তী মাস হওয়ায় প্রবাসী আয় আসা উল্লেখযোগ্য পরিমাণে কমে যায়। প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন। কুয়েত প্রবাসীদের খাদেম থেকে প্রাইভেট সেক্টরের ভিসা পরিবর্তনের সুযোগ শেষ হতে যাচ্ছে 12 সেপ্টেম্বর। এরপর আর ব্যক্তি মালিকানাধীন খাদেম ফ্রি ভিসায় কুয়েতে থাকা প্রবাসীরা অন্য কাজে যোগ দিতে পারবেন না। সম্প্রতি কুয়েত সরকার 20 নম্বর খাদেম ভিসাধারীদের উপর থেকে কাজের সীমাবদ্ধতা তুলে নেয়। প্রবাসীদের 18 নম্বর শোন ভিসা দেওয়ার ঘোষণা দেওয়া হয়। 14 জুলাই থেকে শুরু হওয়া এই সুযোগটি শেষ হচ্ছে 12 সেপ্টেম্বর। কিছু শর্ত মেনে এই সময়ের মধ্যে কুয়েতের স্থানীয়দের বাসা বাড়িতে কর্মরত কেয়ারটেকার, ড্রাইভার সহ যে কোনো গৃহকর্মী ব্যক্তি মালিকানায় 20 নম্বর আকামাধারী প্রবাসী শ্রমিক এই সুযোগটি কাজে লাগাচ্ছেন। তবে কুয়েত সরকারের বেঁধে দেওয়া সময়ের পর আর খাদেম ভিসা পরিবর্তন করতে পারবেন না প্রবাসীরা। তাই অনেকেই শেষ মুহূর্তে পরিবর্তন করছেন ভিসা। এতদিন খাদেম ফ্রি নামক ভিসা নিয়ে কুয়েতে এসে মানবেতর জীবনযাপন করতেন অনেক প্রবাসী। অনেকে আবার আইনের চোখ ফাঁকি দিয়েই দিনের পর দিন কাজ করছেন বিভিন্ন খাতে। বর্তমান মালিকের কাছে আকামা 1 বছর পূর্ণ হওয়া প্রবাসীরাই শর্ত সাপেক্ষে খাদেম থেকে শোন আকামা পরিবর্তনের সুযোগ পাচ্ছেন। ফলে বিভিন্ন কাজে দক্ষ অনেক প্রবাসীর নিজ পছন্দ মতো প্রাইভেট সেক্টরে কাজের সুযোগ হচ্ছে। আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডলি সিম।
টানা ভারী বৃষ্টিপাতের কারণে মালয়েশিয়ার মেলাকা রাজ্যের বিভিন্ন এলাকায় আকস্মিক বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। দীর্ঘস্থায়ী এই বন্যার কবলে পড়ে প্লাবিত হয়েছে ঘরবাড়ি। এর মধ্যে রোববার বিকেলে 2 বাংলাদেশির বন্যায় আটকে পড়ার খবর আসে। জরুরি কল পেয়ে ফায়ার অ্যান্ড রেস্কিউ স্টেশনের দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছান। এরপর আলোর গাজার একটি বাড়ির টিনের চালে আটকে পড়া 2 বাংলাদেশিকে উদ্ধার করা হয়। দমকল কর্মীরা জানান, ঘটনাস্থলে পৌঁছে তারা দেখতে পান বন্যার পানি থেকে বাঁচতে 20 বছর বয়সী 2 বাংলাদেশি ওই বাড়ির টিনের চালে উঠে পড়েন এবং তাদের সাহায্য করতে স্থানীয়দের অনুরোধ করেন। ওই দিন সন্ধ্যা 7:52 দমকল কর্মীরা অভিযান চালিয়ে 2 ভুক্তভোগীকে উদ্ধার করেন। আলোর গাজা মসজিদের 14টি বন্যা কবলিত এলাকা থেকে 200-র বেশি মানুষকে স্থানীয় 5টি আশ্রয় কেন্দ্রে রাখা হয়েছে। বিমানবন্দরে প্রবাসীদের জন্য বিশেষ মর্যাদা ও আলাদা লাউঞ্জের ব্যবস্থা করা সহ 11 দফা দাবি জানিয়েছেন প্রবাসী ও তাদের পরিবারের সদস্যরা। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক মানববন্ধন থেকে এসব দাবি জানানো হয়। প্রবাসী ও তাদের পরিবারদের অন্য দাবিগুলো হলো পাঠানো রেমিটেন্সের উপর ন্যূনতম 5% প্রণোদনা নিশ্চিত করা, এয়ারপোর্টে প্রবাসীদের যথাযথ সম্মান নিশ্চিত করা, সব ধরনের হয়রানি বন্ধ করা, লাগেজ চুরি বন্ধ করে লাগেজের সুরক্ষা নিশ্চিত করা, বৈধ অথবা অবৈধ প্রবাসীর মৃত্যু হলে লাশ সরকারি খরচে বাংলাদেশে আনার ব্যবস্থা করা ও আমিরাতে সাজাপ্রাপ্ত প্রবাসীদের সাধারণ খামোয়ার ব্যবস্থা গ্রহণ করতে হবে। এছাড়া দূতাবাসগুলোকে রাজনীতিমুক্ত রাখারও দাবি জানানো হয়। সেটা খুবই হাড়ভাঙা পরিশ্রম করে, যেটা আমরা বাংলাদেশে বিভিন্ন পর্যায়ে কনস্ট্রাকশনের কাজ দেখি, সিভিলাইজেশনের কাজ দেখি, যে কাজগুলো খুবই পরিশ্রমের। এই পরিশ্রমের কাজ শেষ করে তারা যখন একটা অকেশন একটা বছর বা 2টা বছর পর একটা ছুটিতে 1 মাসের জন্য যখন দেশে আসে এবং এয়ারপোর্টে যখন এসে তারা অপমান অপদস্থ হয়, যখন লাঞ্ছিত হয়, তখন দেশের প্রতি তাদের একটা একরাশ ক্ষোভ জন্ম নেয়। যে ক্ষোভের থেকে তাদের ভেতরে তৈরি হয় যে দুঃখ তৈরি হয়, এই দুঃখ আমাদের উচিত আমাদের দূর করা, আমাদের সরকারের উচিত এটা আমাদের প্রবাসীদের পাশে দাঁড়ানো। আমাদের প্রবাসীরা যদি খুশি থাকে, আমাদের দেশে রেমিটেন্স ঢুকবে, আমাদের দেশ উন্নতি হবে। আমাদের দেশে আজকে মেট্রো রেল হচ্ছে, আমাদের দেশে আজকে এক্সপ্রেস ওয়ে হচ্ছে। আমার মনে হয় এই প্রবাসীরা যদি তাদেরকে যদি সম্মান দেই, তাদের উপার্জিত অর্থটা বেশি করে আমাদের দেশে আনার চেষ্টা করি, তাদেরকে যদি ট্রেন আপ করি, আমাদের দেশে অনেক বেশি রেমিটেন্স ঢুকবে। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে 8 মাসে 12,000 প্রবাসী গ্রেপ্তার, অভিযান নিয়ে বাড়ছে শঙ্কা। সরকার পতনের স্বস্তিতে প্রবাসীরা, রেমিটেন্স বাড়ল কয়েক গুণ। ভিসা পরিবর্তন করছেন কুয়েত প্রবাসীরা, সুযোগ শেষ হচ্ছে 12 সেপ্টেম্বর। মালয়েশিয়া বন্যা, টিনের চালে আটকে পড়া 2 বাংলাদেশি উদ্ধার। ঢাকায় প্রবাসীদের মানববন্ধন, বিমানবন্দরে বিশেষ মর্যাদা দেওয়ার দাবি। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probashTime.net। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি আফরোজা দিবা। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।